হ্যালো সবাইকে। অনেক দিন পর ফিরে এলাম একটি ফুল ভিডিও নিয়ে। আজকে সানডে, সকালটা শুরুই হলো আজকে বৃষ্টি দিয়ে। ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড বৃষ্টি পড়ছে এবং ভোরবেলার দিকে খুব ঝড়ই হয়েছিল বোধহয়। কারণ ব্যালকনির যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো একদম এদিক ওদিক হয়ে আছে। তো টের পাইনি, কিন্তু পরে বুঝলাম যে খুবই ঝড় হয়ে গেছে। তো এক ব্যালকনি থেকে আরেক ব্যালকনিতে গিয়ে দেখলাম যে কিছু কাদা জল রুমের ভেতর ঢুকে এসছে। আর এই দেখুন, এই চেয়ারটা হাওয়ায় বোধহয় উল্টে গেছে, শাফট ডোর খুলে গেছে। বাইরে বেরিয়ে দেখি বেশ ভালো বৃষ্টি পড়ছে এবং নিচে কেউই নেই। এখন বাজে সকাল 8টা। অন্য সময় অনেক বাচ্চারা খেলাধুলা করে, সুইমিং পুলে স্নান করে সানডেতে সকালে, কিন্তু আজকে কেউই ছিল না এত বৃষ্টি হওয়ার কারণে। বড় ব্যালকনিতে এসে দেখি তো আমার গাছগুলোর খুবই খারাপ অবস্থা। ঝড়ের মধ্যে কোথাও থেকে কোনো জিনিস উড়ে বোধহয় এসছে, এসে এই বক্সগুলো পড়ে আছে। এগুলো আমার নয়, অন্য ব্যালকনি থেকে এসছে এবং এই গাছটা একটু ক্ষতি হয়েছে। বাকি গাছগুলো সব ঠিকই ছিল, কিন্তু খুবই নোংরা হয়ে রয়েছে। দেখা যাক, কাজের দিদি যে আসবে সে এসে আবার সব ক্লিন করে দেবে। কিন্তু ওয়েদারটা আজকে দুর্দান্ত লাগছে। জাস্ট অনেক দিন পর এতটা সুন্দর সকাল হলো আজকে, ঘুম থেকে উঠেই বৃষ্টি। তারপরে মেন গেটের দিকে গেলাম, দেখলাম প্রচণ্ড হাওয়া দিচ্ছে। সেখানে দরজাটা খুলে রাখার উপায় নেই। অন্য সময় আমি এটা খুলে রাখি, কিন্তু আজকে খুলে রাখতে পারলাম না, এতটাই হাওয়া দিচ্ছে। তো তারপরে আরেকটা রুমে গেলাম, আরেকটা রুমে দেখলাম জল টল ঢুকেছে কিনা দরজার নিচ থেকে। দেখলাম যে না, সেই দরজার নিচ থেকে কোনো জল ঢোকেনি, শুধুমাত্র মিডলের রুমে একটা জায়গাতে একটু কাদা জল ঢুকেছে। তারপরে আমি এসে আমার বেডরুমটা একটু ক্লিন করে নিলাম, বিছানাটা পরিষ্কার করে নিলাম। তারপরে আরেকটা রুমে চলে গেলাম, সেইখানে আমি মুভিজ দেখি দুপুরবেলার দিকে। তো এই বিছানাটা একটু ক্লিন করে নিলাম। তারপর আমি টিভির সামনের জায়গাটা একটুখানি ধুলো হয়ে গেছিলো এই ঝড়ের কারণে। কোথা থেকে যে এত ধুলো আসে জানি না, সবই বন্ধ থাকে, তাও ভীষণ ধুলো হয়। তো সেগুলো একটু ডাস্টিং করে নিলাম। করে নেওয়ার পরে আরও টুকটাক যে জিনিসগুলো থাকে এদিক ওদিক হয়ে থাকে সারাদিনের পরে, তো সকালে উঠে সেটা ক্লিন করে নিলাম। নিয়ে কিছু বাইরের দিকে দেখলাম আমি যে এই ব্যালকনিতে ইউটিলিটি স্টোরটাতে কিছু হয়েছে কি না। তো সেইখানে গিয়ে দেখি যে ঝাড়ু পড়ে গেছে, একটা মাগ পড়েছিল, ছোটোখাটো জিনিসগুলো যেগুলো ছিল সেগুলো হাওয়ায় পড়ে গিয়েছিল। এবং দেখুন, আমি যে দাঁড়িয়েছি, এত হাওয়া দিচ্ছে, মানে দাঁড়িয়ে থাকার উপায় নেই। তাও আমি খানিকক্ষণ দেখছিলাম যে ওইদিকে কি অবস্থা, কারণ এই দিকটায় প্রচণ্ড হাওয়া দেয়। এই ইউটিলিটির দিকে রান্না করার সময় এই দরজাটা কোনোভাবেই খুলে রাখা যায় না, সবসময় চিমনি চালাতে হয়। এবং ছোটোখাটো রান্নার জন্য কখনোই ভাবি যে চিমনিটা চালাবো না, তাও চিমনি চালাতেই হয়, কারণ প্রচণ্ড হাওয়া দেয় এবং গ্যাস নিভে যায়। তো আমি যেখান থেকে ঢুকে এলাম রুমের মধ্যে, সব আটকিয়ে দিলাম। এবারে আমি আমার দিনটা শুরু করব। আমি দিনে শুরু করি একটা ডাবের জল দিয়ে। তো আমি রোজই ডাব ডেলিভারি দিয়ে যায়, এবং সেই ডাবটাকে আমি কেটে নিয়ে একটা গ্লাসের মধ্যে নিয়ে আমি দিনের শুরুটা করব ডাবের জল দিয়ে। তারপরে খানিকক্ষণ একটুখানি বসে আরাম করে ব্যালকনি দেখতে দেখতে আমি খেয়ে নিলাম ডাবের জল। আর সেই মতন প্ল্যান করলাম আজকে সারাদিন আমি কী কী করব। ছুটির দিন, কিন্তু এটা আমার কাছে ছুটি থাকে না, সেই হিসাবে কোনো না কোনো কাজে সারাটা দিনটাই বেরিয়ে যায়। আমি মোটামুটি একাই থাকি সারাদিন, হাজব্যান্ড বেরিয়ে যায় অফিসে বা অন্যান্য কাজে। তো ডাবটা খাওয়া আমার হয়ে গেল। তারপরে আমার মনে হলো যে হাজব্যান্ড বেরোনোর আগে আমি একটুখানি ব্রেকফাস্টটা বানিয়ে নেব। দুজনেই আজকে ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টের জন্যে আমি আজকে ভাবছিলাম যে কি বানানো যায়। তো স্যান্ডউইচ খেতে ইচ্ছা করলো, তো স্যান্ডউইচ বানিয়ে নিলাম। আমি স্যান্ডউইচ খাবো না, আমি জাস্ট পিনাট বাটার অ্যান্ড ব্রেড খাবো উইথ ড্রাই ফ্রুটস। তো ওর জন্যে স্যান্ডউইচ বানানোর ছিল, সেগুলোই আমি রেডি করে নিচ্ছিলাম। এইরকম বৃষ্টির দিনে ইউজুয়ালি আমার করতে কিছু ইচ্ছা করে না, কিন্তু যেহেতু কেউ নেই তাই করতে তো আমাকেই হবে।
আর রান্নার বিষয়ে আমি ভীষণভাবে খুঁতখুঁতে, আমি অন্য কারোর হাতে রান্না খেতে পারি না। তো সেই কারণে আমি চেষ্টা করি নিজেই যতটা পারি নিজের রান্নাগুলো করে নেওয়া। তো এই ছিল আজকে স্যান্ডউইচ, যেটা ওর, আমার নয়। তো স্যান্ডউইচ বানানোর পরে আমি আমার পিনাট বাটার অ্যান্ড ব্রেড নিয়ে বসে পড়লাম। আবার একটু বৃষ্টি উপভোগ করতে করতে বসে বসে খানিকক্ষণ খেলাম। ওয়েদারটা আজকে এতই ভালো, কিছুই করতে ইচ্ছা করছে না, কিন্তু তবুও করতে তো আমাকেই হবে। যাই হোক, উঠে গেলাম ব্রেকফাস্ট করে। তারপরে আমি একটু রেস্ট নিলাম। আমার মাঝে মধ্যে একটু রেস্টের প্রয়োজন হয়ে যায়, একবারে আমি কিছু করতে পারি না টানা, সেইভাবে কাজের প্রেশার থাকে না। আজকে খুব সকালেই উঠে গেছিলাম। তারপরে চলে গেলাম লাঞ্চ বানাতে। লাঞ্চ আমি আমার একার জন্যই বানাবো, কারণ হাজব্যান্ড ব্রেকফাস্ট করে অফিস চলে গেছে। তো আমি আজকে জাস্ট কিছুই না, খুব ঝটপটে বানিয়ে নিলাম চিংড়ি ভাপা মাইক্রোওভেনে। আর আমার আগের দিনের রাতে ভাত করা ছিল, তো সেই ভাতটা দিয়ে আমি প্লেটে এটা সাজিয়ে জাস্ট তারপরে স্নান করতে গেলাম। স্নান করে এসে আমি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নেওয়ার পরে আমি বসে গেলাম ভাতটা নিয়ে। তো আমি মোবাইলে একটা কার্টুন ভিডিও দেখতে দেখতে রোজ ভাত খাই, সেই কার্টুন দেখতে দেখতে আমি ভাত খেয়ে নিলাম। দেখুন এখন বাজে 1:30, আমার সমস্ত কাজ হয়ে গেছে। এইবারে আমি করব একটু রেস্ট। দেখুন এর মধ্যে বৃষ্টি এত সকালে হচ্ছিল, আর এখন ঝকঝকে আকাশ, একদম রোদ ঝলমলে আকাশ হয়ে গেছে। তো এবারে গরম বাড়বে, আমি দরজাটা বন্ধ করে দেবো, দিয়ে কার্টেনগুলোকে টেনে দেবো যাতে রুম যাতে হিট না হয়। এখানে এতটাই গরম পড়ে, এই গ্লাস ডোরের জন্য আরও বেশি গরম হয়ে যায় রুমগুলো। তো পর্দা টাঙিয়ে রাখলে অতটা হিট আসে না। তারপরে আমি একটা মুভি দেখতে বসলাম, বাংলা। মুভিটা দেখার পরে আমার আরবান কোম্পানিতে বুক করা ছিল, তো সে সার্ভিস দিয়ে চলে গেল। তো ওই হেড ম্যাসাজ নেওয়ার পরে আমার খুব আরাম লাগছিল। আরও কিছু সার্ভিস আমি নিয়েছিলাম মান্থলি। তারপরে হাজব্যান্ড বলল যে অফিস থেকে এসে চলো আজকে ডিনারে যাব তোমাকে নিয়ে। তো আমি ডিনারের জন্য রেডি হয়ে গেলাম। রেডি হয়ে আমরা চলে গেলাম আমাদের নিয়ারেস্ট মলে। উইকেন্ডে মলে খুবই ক্রাউড থাকে, আমরা যেতে চাই না, কিন্তু আজকেও যখন বললো, তো অনেক দিন পরই আজকে বেরোলাম। তো মলে যেতে যেতে এই স্টোরটা আমার খুবই ফেভারিট, কারণ এখানে বিভিন্ন ধরনের সফট টয় পাওয়া যায়, আমার খুব পছন্দ। তারপরে চলে গেলাম একটা রেস্টুরেন্টে, বার্কোজে। ওইখানে আমরা কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম অনেক দিন পর। এর অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো। তারপরে কিছু খাবার অর্ডার করলাম। আমার খাবারটা আসতে একটু লেট হলো, ওটা চলে এলো। করেছিল আমেরিকান চপসি, ননভেজ। ওর খাবারও এনজয় করতে করতেও বলছিল এটা ওর খুবই ফেভারিট একটা ডিশ, ও খুব ভালোবাসে, ছোটোবেলা থেকেই এটাও খেতে খুবই পছন্দ করে। তো অনেক দিন পর এটা পেয়েও খুবই খুশি, দেখতেই পাচ্ছো সবাই তোমরা। তো ওর খাবার খানিকক্ষণ পরেই আমার খাবারটা চলে এসেছিলো। গল্প করতে করতে আমরা খুব ভালো একটা টাইম কাটাচ্ছিলাম সানডেতে। আর এই রেস্টুরেন্টটা ফাঁকাও ছিল, আমার বেশ ভালোই লাগছিল। দেন আমার খাবারটা চলে এলো। আমি অর্ডার করেছিলাম মাঞ্চুরিয়ান রাইস বোল। তো তারপরে আমি আমার খাবারটা খেয়ে একটা ফ্রেশ লাইম সোডা খেলাম এবং আমি বাড়িতে চলে এলাম। তো এইভাবে আজকে সানডেটা কাটালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। থ্যাংক ইউ। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চলুন, টাটা, বাই অ্যান্ড টেক কেয়ার।